Audio Jungle। नमस्कार प्रिय दर्शक पासु इलेक्ट्रिक चैनले सबाइके स्वागत। तो दर्शक केमन आছেন सबाई, आशा करी सबाई भालो आছেন सुस्थ आছেন। तो दर्शक आजकेर भिडियोते आमि शेखाबो এই যে একটি টেবিল ফ্যান দেখতে পাচ্ছেন, এই ফ্যানটি চালালে প্রচুর শব্দ করছে এবং ফ্যানটা চালানো মাত্রই প্রচুর গরম হয়ে যাচ্ছে। তো এই যদি ফ্যানের শব্দ হয় বিকট এবং প্রচুর ফ্যান গরম হয়ে যায়, তো এটাকে কীভাবে রিপেয়ার করবেন বা এটা কী খারাপ হয়েছে বুঝবেন কীভাবে, তো সব কিছু ভিডিওতে আমি দেখাবো। তো দর্শক অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর ভিডিও দেখার পর যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে হোয়াটসঅ্যাপ করেও জানাতে পারেন, অবশ্যই আমি আপনাদের বুঝিয়ে দেবো। তো চলুন দর্শক শুরু করি। তো প্রথমত আমাদের ফ্যানটা টেস্ট করতে হবে, তো আমরা ফ্যানটা চেক করে নিচ্ছি। দেখুন ফ্যানটা কত বিকট আওয়াজ করছে। তো দর্শক যদি আপনাদের বাড়িতে এরকম ফ্যান আওয়াজ করে, তো আপনাকে ফ্যানটা খুলতে হবে। তো প্রথমত ফ্যানের জাল খুলবেন, তারপর ফ্যানের ব্লেডটা খুলে দেবেন, তারপরে যে পেছনের জাল আছে নাট বা প্যাঁচে থাকে সেটা খুলবেন। তারপর খুলে দেওয়ার পর আপনাকে চেক করতে হবে কি আপনার ফ্যানটা আওয়াজ হচ্ছে কি না। অনেক সময় কী হয়, ব্লেড যদি ঢিলে হয়ে যায় তখন কিন্তু ফ্যানটা আওয়াজ করে। তো আমি খুলে দিয়েছি ব্লেড, তাও দেখছি ফ্যানটা আওয়াজ করছে। তো আপনারা একবার ব্লেড বাদ দিয়ে চেক করবেন। অনেক সময় কী হয়, স্যাবুস নষ্ট হয়ে গেলে এরকম আওয়াজ করে, আবার অনেক সময় ব্লেড লুজ হয়ে গেলে আওয়াজ করে, আবার অনেক সময় ফ্যানের ওয়াশার যদি ঢিলে হয়ে যায় তখনই আওয়াজ করে, অনেক টাইপের হতেই পারে। তো আপনারা খুলে আপনাকে আগে চেক করতে হবে। তো আমি খুলে চেক করছি, দেখুন তাও ফ্যানটা আওয়াজ করছে। তো আমি যেটা দেখলাম এটার স্যাবুস কিন্তু নষ্ট হয়ে গেছে। তবে ফ্যানের বডি খুললাম, তো বডি খুলতে গেলে দুটো নাট থাকে, বডি অনেক ফ্যানের 4টে নাট থাকে, তো খুলতে হবে। তারপরে আপনি ওই ভেতরে বুশ আর রোটার বার করতে পারবেন। তো এই ফ্যানটার স্যাবুস নষ্ট হয়ে গেছে, তো আমি এই ফ্যানটার স্যাবুসই চেঞ্জ করবো, কারণ এই স্যাবুস পুরো নষ্ট হয়ে গেছে। তো দর্শক স্যাবুস চেঞ্জ করার ভিডিও অনেক আগে দেওয়া আছে, আপনারা গিয়ে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। তো তাই আমি স্যাবুস চেঞ্জ নতুনভাবে আর দেখাচ্ছি না। তো যদি আপনাদের বাড়িতে ফ্যান ডিস্টার্ব হয়, তো আপনারা প্রথমত ফ্যানের ব্লেডটা খুলে চেক করবেন। যদি তারপরে আওয়াজ হয় তখন আপনাকে খুলে স্যাবুস চেক করবেন, বা ওয়াশার যদি অনেক সময় ঢিলে হয়ে যায় তাও আওয়াজ করতে পারে। যদি বেশি বুশ বা স্যাপ নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনাকে স্যাবুস চেঞ্জ করতে হবে। তো এই ফ্যানটার স্যাবুস নষ্ট হয়ে গেছে, যদি আমি স্যাবুস চেঞ্জ করে দিয়েছি, সেটা দেখাইনি কারণ আগে আমার ভিডিও দেওয়া আছে বলে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, আপনাকে দেখে নিতে পারেন স্যাবুস কীভাবে চেঞ্জ করা হয়। তো এরপর আমি স্যাবুস চেঞ্জ করার পর আমি একবার চেক করছি, আমি দেখুন বুশ স্যাপ সব পাল্টে দিয়েছি। এরপর আমি এটাকে আবার কারেন্ট দিয়ে চেক করে দেখাচ্ছি কোনো রকম ফ্যানটা আওয়াজ আছে কিনা। তো আমি ফের আবার সুইচ দিচ্ছি, দেখছি যে আওয়াজ দিচ্ছে কিনা। তো দর্শক আমি চেক করে দেখাচ্ছি আপনাদের সামনে। তো দেখুন এবার আমি কর্ডটা লাগিয়ে দিচ্ছি কারেন্টে, তো আমি দেখি আওয়াজ হয় কিনা। দেখুন এবার আমি চেক করছি, কোনো রকম আওয়াজ নেই, কারণ আমার স্যাবুস নষ্ট হয়ে গেছিলো, আমি স্যাবুস পাল্টে দিয়েছি। তো যদি আপনাদের বাড়িতে কোনো ফ্যান খারাপ হয়, এইভাবে আপনারা ফ্যানটাকে চেক করবেন। যদি ফ্যানের স্যাবুস নষ্ট হয় তো আপনারা স্যাবুসের ভিডিও দেখেও, আগে অনেক ভিডিও দেওয়া আছে বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখেও স্যাবুস চেঞ্জ করে নিতে পারেন বাড়িতে বসে। তো দর্শক এই ছিল আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং সবাইকে বলবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। তো দর্শক আজকে এই পর্যন্ত, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।